गुड मर्निंग एवरीवन, वेलकम बैक टू आवर चैनल। आज के सरस्वती पुजो, तो सबा के सरस्वती पुजो शुभेच्छा। और बाबार कम्प्यूटर इन्स्टिट्यूटे पुजो है, तो एखन रेडी हुए बेरोब। और बांगालीदेर काछे सरस्वती पुजो सब समय एक स्पेशल, से छोटो बेलार थेके स्कूले जेतम आमरा, तारपरे बाड़ीतेओ पुजो होतो, तार प्रिपरेशन चला। और स्कूले जेतम शाड़ी पोरे, तो मायेर सबथेके स्पेशल शाड़ी, माने मायेर सबथेके भालो शाड़ी जेटा छिलो प्रति बछरे, आमरा सेटाई पोरतम। माने बेचे बुछे रखा कि पोरबो, कोन शाड़ीटा पोरबो, तार संगे कि जुएलारि पोरबो, सब स्कूलेर बंधुदेर साथे आलोचना होतो, सबाई कि पोरे आसबो, कटार समय आसब, कोथाय मीट करब, एइसब डिसकाशन बोधहय प्राय एक मास धरे आमादेर चलतो। तारपर बाड़ीते जखन पुजो होतो, तार ठाकुर केना, तो ठाकुरेर साथे आरो प्रिपारेशन, ओई ठाकुर निये आसा, ओइटाओ माने ओई छोटो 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 एत मजा छिलो ना। आर अफिस जयेन करार पर थेके हार्डलि माने सरस्वती पुजो तो बेंगालोरे छुटी थाकेई ना, तो आमरा माने खूब सेरकम खूब एकटा सेलिब्रेटो करते पारतम ना। तो एई बछर वेस्ट बेंगले आछि बोले बेश भालोभाबे सेई सरस्वती पुजोर आबार फिलटा निते पारछि। तो आर सरस्वती पुजोते बासंती कलारे शाड़ी परा तो मास्ट। तो जैक एबार बेरोई, और तुम्हारा निश्चय चुलटा देखे बुझते एत स्ट्रेट कि करे हलो, आमी स्मूथनिंग करिए कल के करिए जस्ट कालनार हाबिबसे, बस भलोई करे। जानी ना आफ्टर इफेक्ट कि स्मूथनिंग करार अनेक किछु माने नेगेटिव पॉइंट्सो शुने आबार पॉजिटिव दिको आछे, चुलटा अनेक बेशी माने सुंदर स्टाइलिश लागे और लुकटा चट करे चेंज हो जाए। तो आमी एक्चुअली लुक चेंज करार जोन्नोई करेछिलाम, कारण बिये बाड़ीओ आछे, प्लस सरस्वती पुजोओ आछे, एइसब अनेकगुलो प्रोग्राम छिलो बोले आमी स्मूथनिंगटा करालाम। तो आमार तो बेश भालोई लागछे, देखा जाक एक मास देड़ मास जाक, तारपरे किरकम कि लागे सेटा बोझा जाबे। तो चलो आमरा एखन बेरोई। সেন্টারে এখন সব প্রিপারেশন চলছে, এখানে মামুনি ফল কাটছে আর বাবা প্রদীপে সলতে সাজাচ্ছে, আর আমি ঘুরে ঘুরে ব্লগ করে রাখছি, টুকটাক কাজও করছি, এখানে আলপনা দিয়েছি যতটুকু পারি। আমাদের মোটামুটি প্রিপারেশন সব হয়ে গেছে, এখানে সমস্ত ফল টল কাটা, প্রদীপ মানে সলতে এগুলো রেডি করা, চন্দন বাটা সব রেডি। खाली ठाकुरमशाइर अपेक्षा, ठाकुरमशाई आसार कथा छो नटार समय, देखो अलरेडी साढ़े नटा बजे। और इमनी सरस्वती पुजो समय ठाकुरमशाई दे मैं टाना टानी पड़े जाए, छोटो बल्ले देखत मैं जदि ओई बाड़ी ठाकुरमशाई ना आसत, जे बाड़ी आसत से ही बाड़ी धरे धरे ठाकुरमशाई के ढोकानो हतो। जदिव मैंने एखने जे जिन पुजो करबें उन्नी मैंने बाड़ी ही ठाकुरमशाई, मैं छोटो बलार थे एखने मैंने वनर वंश परम्परा पुजो करते, तो मैं से सब को सुविधा नहीं, क्योंकि हाँ लेट तो एक्सपेक्ट कराई जाए सरस्वती पुजो दिन एत चाप थे। और आज के छोटो पिसुमणिरा आसते दुपुर बलार दिखे ढुके जाए, तो बस बाड़ी एकदम जमजमाट हो जाए। সেরে ব্রেকফাস্ট ওইখানেই করেছি, দিয়ে একটু বাড়ি এসে এবার চা নিয়ে বসেছি। বাঙালিদের বোধহয় মানে যতই ভালো খাওয়া দাওয়া হোক, যাই হোক না কেন, চা ছাড়া
মানে দিন অসম্পূর্ণ, মানে অ্যাট লিস্ট আমার তো তাই, মানে যত দেরি হোক না কেন সকালের চা অ্যাট লিস্ট খেতেই হবে। চা না খেলে যেন মনে হয় না যে মানে দিনটা, সকাল থেকে পুজোর ছিল বলে খালি মানে উপোস করেই ছিলাম, তো সকালে চাটা কিছুই খাওয়া হয়নি। এখন ওই জন্য একটু চা নিয়ে বসেছি, তুই ভালো একটু তোমাদের সাথে কথা বলা যাক। আর এই কালনাতে অ্যাকচুয়ালি সরস্বতী পুজো মানে খুব খুব বড় করে হয় আর অনেক পুজো হয়, মানে নর্মালি দুর্গাপুজো অন্যান্য জায়গায় যেরকম হয় সেরকম এইখানে সরস্বতী পুজোটা খুব বড় করে হয়, মানে খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। আর কালকে আবার পরিক্রমাও হবে সব পুজোর ভাসানের আগে, তো এখানে খুব বড় করে সরস্বতী পুজোটা পালন করা, মানে ইভেন আমি যখন পার্লারেও গেছিলাম তখনও ওখানে মানে সবাই বলছিল যে মানে অন্যান্য হাবিবসে অতটা সেল হচ্ছে না যতটা না কালনার হাবিবসে হচ্ছে, কারণ কালনাতে সরস্বতী পুজোটা খুব গ্র্যান্ড ওয়েতে সেলিব্রেট হয়, তো সেই জন্য মানে সব লোকজন প্রিপারেশন, মানে পুজোর আগেও ইভেন ওদের অত ভিড় হয় না যতটা এই সরস্বতী পুজোর আগে হচ্ছে। আজের সরস্বতী পুজোর স্পেশাল লাঞ্চ হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, আলুরদম আর বেগুন ভাজা, আর মানে ছ রকমের ভাজা বুঝে যাচ্ছে এখানে। আর পিসিমণিরাও ঢুকে গেছে, পিসিমশাই খেতেও বসে গেছে। আর আমি পিসিমণি নতুন চাকরি পেয়েছে, আমরা সবাই পিসিমণিকে ধরেছি যে ট্রিট দিতে হবে, দেখা যাবে পিসিমণি কখন ট্রিট দেওয়া যায়। আচ্ছা, পিসিমণি বলেছে রাত্রে ট্রিট দেবে, তা এখন আপাতত দুপুরের লাঞ্চটা সারা যায়। আমরা দুজন এখন বেরিয়ে পড়েছি এই সরস্বতী পুজোর ঠাকুরগুলো দেখবো। আজকে সরস্বতী পুজোর সেকেন্ড দিন, কালনায় মানে একদিনে সরস্বতী পুজো হয় না, কালনায় প্রায় সাত দিন ধরে চলে ঠিকঠাক সময়ে। এবারেও হচ্ছে, মানে এত ভিড় থাকছে মানে বোঝাই যাচ্ছে না যে করোনা ভাইরাস বা কিছু আছে বলে। তো কালকে আসলে অফিসের ছুটি পাইনি, সেটা হলো একটা সমস্যা, সেই জন্য আর কি কালকে বেরোতে পারিনি। আজকে ভাবলাম একটু ফাঁকায় ফাঁকায় জায়গাগুলো সবগুলো ঘুরে নিই, তোমাদেরও একটু দেখিয়ে দিই, সেই জন্য আজকে সকাল বেরিয়ে পড়েছি। এখন প্রায় সকাল আটটা বাজে, তো সকাল সকাল ফাঁকাও থাকবে, আর একটু টোটোয় করে গিয়ে আমরা দুজন মিলে সব জায়গাগুলো ঘুরে নেবো। সকালের প্রথম ঠাকুর দেখলাম, এটা একটু ছোটর ওপরে, এখনো বড়গুলো বাকি আছে। আর এইবারে যদিও বলছে যে মানে বড় ঠাকুরগুলো ছোটর ওপরেই করেছে এই করোনার পরে সিচুয়েশনে, তো দেখা যাক। এটা প্রথম ঠাকুর আপাতত, এইটা এই ক্লাবটা দেখছি নতুন, এটা আমি ছোটবেলায় দেখিনি, নিউ ফরওয়ার্ড ক্লাব, বেশ বড় সড়ো পুজো করেছে, গিয়ে দেখা যাক কেমন করেছে। এটা বেশ সুন্দর করেছে, বেশ বড় ঠাকুরটা, ঠিক ওই দুর্গা আমাদের ওদিকে যেমন দুর্গা পুজোতে বেশ বড় বড় ঠাকুর হয়, প্যান্ডেল হয়, এরকম এখানে সরস্বতী পুজোয় দেখতে পাচ্ছি। সরস্বতী ঠাকুর করেছে, আবার সাইডে একটু ছোট্ট ঠাকুর করা আছে, মেইন মাঝখানে একটা তাসে। আমি তো প্রথমে ঢুকে পুরো অবাক হয়ে গেছিলাম যে মানে অ্যাকচুয়ালি ঠাকুরটা কোথায় বুঝতেই পারছিলাম না, কিন্তু মানে বাইরে থেকে দেখতে বেশ সুন্দর লাগছে, পুরোটাই তাসের ঘরের মতো করেছে, আর ইভেন ঠাকুরটাও তাসের। আর এই যে এই আঁকাগুলো এগুলো পুরো মানে হাতে পেন্টিং করা, বেশ ভালোই সাজিয়েছে। আর টিটো বললো এটা মানে অনেক পুরনো এখানকার পুজো, লেখা তো আছে দেখছি বাংলা 1390 সালে স্থাপিত এই ক্লাবটা, তো তখন থেকে এই পুজোটা হচ্ছে। আর ছোটোবেলার থেকেই ও বললো যে এটা মানে দেখে আসছে, এরকমই বড় হয় পুজোটা, বেশ ভালোই করেছে। Thank you.
এটা পুরো ওই বুক সেলফ টাইপের করেছে প্যান্ডেলটা, মানে দেখছি বই রাখা আছে, দোয়াত রাখা আছে, মানে বেশ ভালোই লাগছে। আর এটা একদম ভবা পাগলার মন্দিরের পাশেই, আর এই যুগের দ্বীপ আর আগের যেটা দেখলাম অগ্নিবীণা, এই দুটো মানে খুব পুরনো এখানকার আর খুব বড় প্যান্ডেল হয়। ভেতরে ঢুকে সকালে আসার জন্য বেশ ফাঁকায় ফাঁকায় আমরা মণ্ডপের ভেতরে ঢুকে ঢুকে দেখা যায়। কালকে সন্ধ্যাবেলা মারা বেরিয়েছিল, বললো প্রচুর ভিড় ছিল। এখন যদিও লাইটিংগুলো সেরকম দেখা যাচ্ছে না, কিন্তু একদম ফাঁকায় নিরিবিলিতে আমরা ঠাকুরগুলো দেখতে পাচ্ছি। এটা তারকেশ্বর মন্দির করেছে, এবার পুরো চুল উড়ে যাচ্ছে। এইখানে আবার ওই যেমন তোমার এই জল নিয়ে যায় কাঁধে করে সেরকম পুরুষ। এখানে বড় বড় অনেক প্যান্ডেলই হতে থাকে, তার মধ্যে এটা বেশ ছোট করে সুন্দর। ওই পাশে আসল ঠাকুরটা দেখা যাচ্ছে। আসল এইটা তো স্পেশাল লাগছে, কাজু কিশমিশের প্রতিমা। ভেতরে গিয়ে দেখা যাক কেমন। বাদাম চেরি মালাগুলো আবার চেরি, কানের দুলে মানে কোথাও কোথাও একটু চেরি বসানো আছে। বাদাম আছে, কিশমিশ আছে, আর কাজু মেন, মানে বেশ দারুণ লাগছে। একটা ইউনিক ব্যাপারটা, এটা করতে নিশ্চয়ই মানে যে শিল্পী করেছে, হ্যাটস অফ। এইটা ঘুরতে ঘুরতে প্রায় কালনার বাইরেই চলে এসেছি, মানে জাস্ট বাইরে রেলগেটটা পেরিয়ে। তো এখানেও দেখছি কত সুন্দর একটা ঠাকুর প্যান্ডেল হয়েছে। ও, এখানে পুরো রেল স্টেশনেরই থিম। এবার আর একটা দুটো দেখে বেরিয়ে যাব। আবার সেন্টারে ওখানে আজকে পুজো আছে, আজকে আবার হোম হবে। তারপরে ওই দই খই যেটা হয়, ওটাকে কি বলে, দই খই যেটা হয়, দধি দধি মঙ্গল, দইটা দধি মঙ্গল না দধি কর না, যাই হোক আর কিছু একটা বলে, আমার এক্স্যাক্টলি এখন ওয়ার্ডটা মনে পড়ছে না। তো ওইটা খেতে খুব ভালো লাগে, এটা বেশ দূর থেকেই দেখতে খুব সুন্দর লাগছে। কৃষ্ণের মূর্তিটা করেছে, আর টিটো বললো এটা মানে ওয়ান অফ দ্য বেস্ট এখানকার ওই অগ্নিবীণা যুগের দ্বীপ আর আমলাপুকুর বারোয়ারি এটা। তো এইগুলো মানে খুব ভালো হয় ঠাকুর।
কেদারনাথের মন্দিরের আদলে মনে হলো করেছে, মানে বেশ ভালোই লাগলো দেখতে। আর ভাইকে একটু পরিচয় করে দিই, এই হচ্ছে আমাদের ভাই, এই আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে সব ঠাকুরগুলো। কি নাম তোমার ভাই? এই ছোটবেলার নানা রকম স্মৃতিগুলো সব উস্কে যায় কাল না এরকম ঘুরতে থাকলে। দধি মঙ্গল বলেছিলাম, এটা দধি কর্মা অ্যাকচুয়ালি। তো বিয়ের সময় না আমরা, আমি আর পিটো তখন সকালবেলা মানে ওই টোটোতে আসতে আসতে আমরা ওটাই বুঝতে পারছিলাম না যে দধি মঙ্গল না দধি কর্মা ওটাই। ও বললো দধি মঙ্গল, আমি বললাম দধি মঙ্গল। দধি কর্মা রেডি হয়ে গেছে, আমি আবার দধি মঙ্গল বলতে যাচ্ছিলাম। মামুনিরা এখন বরণ করছে, মামুনি আর পিসিমণি। আমাদের আজকেই ভাষণ দিয়ে দেবে, ওই দুটোর দিকে এসে ভাষণটা দিয়ে দেবে। তো এখন মামুনিরা বরণ করে চলে যাচ্ছে, পরে রাজা টিটো বাবা এরা এসে ভাষণ দিয়ে দেবে। আজকে বাড়িতে আবার শীতল ষষ্ঠীও হচ্ছে এখন, মানে শীতল ষষ্ঠী আজকে পালন হচ্ছে সারাদিনে। তো তাই জন্য গোটা সেদ্ধ খাওয়া, তারপরে ওই ছ রকম ভাজা, ভিজে ভাত, মানে আজকে কোনো কিছু রান্না হয়নি, সবকিছু কালকে রান্না হয়েছিল, সেগুলো আজকে খেতে হবে। এটাই বোধ হয়, এটাই শীতল ষষ্ঠীর নিয়ম। আচ্ছা, তো এখানে মামুনি সমস্ত এই সেদ্ধ, এখানে এটা অ্যাকচুয়ালি সাদা বেগুন ছিল, সেটাকে মানে গোটাই সেদ্ধ ছিল, সেটা মেখে দিয়েছে। আর এখানে এই চচ্চড়িগুলো, আর এটা অ্যাকচুয়ালি গোটা কলাই সেদ্ধ, মানে আরো সবজি ছিল সেই সেদ্ধগুলো, এগুলো তরকারি, আর এটা ভিজে ভাত। দুদিন ধরে একদম ফুল টু মাস্তি হলো, সরস্বতী পুজো আর সরস্বতী পুজোর পরের দিনও। দুদিন ধরে এত মানে ঘুরেছি ধরেছি, এখন রাত্রেবেলা পুরো ঘরে ফাঁকা, আমি আর টিটো আছি, আর কেউ নেই, সবাই বিয়ে বাড়ি গেছে। তো মামুনিরা আজকে ফিরবে না, মামুনিরাও গেছে, পিসুমণিরাও গেছে কলকাতায় একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে। তো আমরা ওই জন্য আমরা দুজনেই ঘরে একা আছি। তো আলটিমেটলি ফিরে এসেছি আমাদের পেটেন্ট খাবারে, সেটা হচ্ছে আলু সেদ্ধ আর ঘি ভাত। তো মানে এত দুদিন ধরে এত কিছু খাওয়া হয়েছে যে আজকে আর সেরকম কিছু করিনি আমি, তো রাত্রেবেলা একটু হালকা কিছুই করেছি। আর আলু সেদ্ধ ঘি ভাত খেতে মানে সবারই ভালো লাগে, মানে ওটা তো আমাকে যখন খুশি যদি খেতে দেয়, একটু গরম ভাতে ঘি হবে আর আলু সেদ্ধ হবে, ব্যাস আর কি চাই। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট মানে খুব পরপর খুব বিয়ে বাড়ির একদম ধামাকাদার ব্লগগুলো আসতে চলেছে। তো তোমরা বাটারফ্লাই আর সাবস্ক্রাইব করে দিও, আমরা নিয়ার টু 1K হতে চলেছি। আর তো চলো আজকে এখানেই থাক, টাটা, গুড নাইট।